এমন কোন মডেল নাই যেটা আমার কাছে নাই। আমার শপের নাম হলো এইচআর ইলেকট্রনিক্স। 19% ডিসকাউন্ট, 15000 টাকা ডিসকাউন্ট, 100% দেব ভাই। আমার এই জায়গায় কিন্তু একদম টোটালি ধামাকা অফার চলছে। ডাবল ডোর মানেই কিন্তু ভাই একটা স্বপ্ন। 2B0GDEL মডেল, এটা হলো ভাই 6040 3GDX মডেল একটা ফ্রিজ। ওয়ালটনের ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট, বড়র ভিতরে সবচেয়ে লেটেস্ট 3D7GD EL। এটা হলো চ্যাপটা ভাই অনেক বড়, প্রত্যেকটা ফ্রিজে 4টা 5টা কালার আছে। 5F3GDEL মোবাইল দিয়েও চলে, ঠিক আছে। এই যে ডিডি বলতে ভাই ডিজিটাল ডিসপ্লে। স্যার এইচআর ইলেকট্রনিক্স মানে কিন্তু মানে ডিসকাউন্ট, টাচ থেকে শুরু করে এভরিথিং A to Z ডাবল ডোর সবকিছু আছে। অফার যেটা দিতেছে এটা ধামাকা অফার। তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে আসছে। অনেক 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 ভাই। আমার এই জায়গায় ফ্রিজের এমন কোন মডেল নাই যেটা আমার কাছে নাই। টাচ থেকে শুরু করে এভরিথিং A to Z ডাবল ডোর সবকিছু আছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আর অফার যেটা দিতেছে এটা ধামাকা অফার ভাই। আমার এই জায়গায় কিন্তু একদম টোটালি ধামাকা অফার চলে। এটা হলো 19% ডিসকাউন্ট, আর ডেলিভারি অ্যারাউন্ড ঢাকা হইলে ফ্রি। রাইট, মানে ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে 1000 টাকা ডেলিভারি খরচ। এটা একদম আমরা সুন্দরবন যে সদরগুলো আছে, সদর পর্যায়ে, ঢাকার বাইরে যে সদর পর্যায়ে আছে, সদর পর্যায়ে আমরা 1000 টাকার মাধ্যমে ওই সদরে দিয়ে আসবো। কিন্তু ভাই আপনার আগে টাকা দিতে হইব না। আগের টাকা দিয়ে আপনি পেরেশানি দেবে, আগের টাকা দিয়ে আমি পেরেশানি দেব। তো আপনার আগে টাকা দিতে হবে না, আপনি মালটা ওই জায়গায় দেখবেন, চেক করবেন, এরপরে টাকা দিবেন। ঠিক আছে। তো ভাই আপনার শোরুমের লোকেশনটা যদি একটু বলে দিন। আমার শোরুমের লোকেশন হলো যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামিয়া হাসপাতালের একদম উল্টা সাইডে এইচআর ইলেকট্রনিক্স। আমি মেহেদী হাসান জীবন। 1D4GDEL মডেল একটা ফ্রিজ, 157 লিটার গ্রোস আর 146 লিটার নিট। আর এই ওয়ালটনে ভাই আমি কয়ে দিই, ওয়ালটনের যত ফ্রিজ আপনি যে ফ্রিজ মন চাই এই ফ্রিজ কিনেন, লিটার হইব 2টা, আর কোনো স্টেবিলাইজার লাগবে না। অনেকে আমার ফোন দেয় ভাই 157 লিটার ফ্রিজ আছে না, আমি কই হ্যাঁ ভাই আছে। আবার কই ভাই ওটা 157 আর 144, কয় না না 157 লিটার, ওটা নিট বললে 144 লিটার হয়। তো এইটার হইলো সিফটিতে কনভার্ট করলে 9 সিফটি। আমি খুলে দেয় ভাই, উপরে ডিপ নিচে নরমাল। আমার এই যে কোনো নিচে ডিপের কোনো ফ্রিজ নেই, আর আমি বেচিও না। আমরা করে দিলে আমি আইনা দিতাম না। ওই ভাই নিচে ডিপ হইলে ডয়ের হয়ে জায়গা। ঠিক আছে, সিফটি হইলো 9 সিফটি। এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো 23500 টাকা। এমআরপি হলো 28990 টাকা। 28990 টাকা। ওকে, এখন যে কালারটা কিন্তু খুবই ইউনিক একটি কালার, আগে কখনো এটা ভিডিও করে নেই ভাই। না রাইট, আর এই কালারগুলো একদম নতুন আসছে। আমার কাছে আরো পিস আছে, এই দুইটা আমি একলগে দেখা দেবো। এই জায়গায় একটু কথা আছে, আমি কয়ে দিই, 1 মিনিট সময় নেই। এই যে এটা হলো বিট লাগানো ভাই, দেখেন আপনি ভালো করে দেখেন, ঠিক আছে। আর এটা হলো দেখেন, এটা বিট আছে না, না এটা নাই। এটা কারণ কি, এই দেখেন এটাও 2A3, এটাও 2A3, ওটাও 213, এটাও 213, ওটা গ্রোস নিট 176, এটাও নিট 176, এভরিথিং A to Z ভাই। আমি দুটো একলগে দেখা দিতেছি, আপনার সময় কম যাবো, দেখতে পারবেন বেশি। দেখেন আচ্ছা, এটা একটা মোটামুটি ভাই বড় 50-50 মডেল, 50-50 মডেল, রাইট। অনেকে আবার 50-50 ভাই বোঝে না, 50-50 বলতে আবার কি এর কয়, ডিপ আর নরমাল সমান সমান হইব। এই দেখেন ভাই, এটাও সেম, কোনো ব্যাস কম নাই, বিন্দু পরিমাণে কোনো ব্যাস কম নাই। A to Z সমান সমান, A to Z এভরিথিং সব এক। আচ্ছা, এখন দুইটা একলগে দেখাইলাম কি লাগে, এই দুইটার দামে ব্যবধান আছে ভাই। ফ্রিজে একই, শুধু এই বিটটার কারণে দামটা একটু কম, আর এটা বিট ছাড়া এই কারণে দামটা একটু বেশি। এটা একটু ওল্ড শেপ, এটা একটু লেটেস্ট শেপ, এই তফাৎ। এটা ভাই হলো আপনার ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 27600 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আইবো 28600 টাকা। 28600 টাকা, 1000 টাকা ব্যবধান অনেক। আমার কাছে ভাই আপনি এটা নিবেন, এটা নিবেন, আমারতে এই কালার নিবেন, এই কালার ভিতরে এটাও আছে। আমি মনে করেন আপনারা এটা দেখাইছি, এটা এই কালার সবকিছু এটা দেবো, কিন্তু বিট লাগাই না দিয়ে দেবো। ওই ক্ষেত্রে আপনি 1000 ঠিক গেছেন। সো অবশ্যই ভাই আপনি দেখে নেবেন বিটলেস আর একটা বিট ছাড়া। একটা হলো GDX মডেল, আর একটা হলো GDEL মডেল। GDEL হইব বিট ছাড়া, GDX হইব বিটওয়ালা, নাকি? রাইট, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা? তারপর দেখবো এটা হলো 2B0GDEL মডেল। এটা হলো ভাই 6040, যার নরমালটা একটু বড় লাগবো, ডিপটা মোটামুটি হইলেই হয়। হ্যাঁ গুলো এটা খুললা দেখাই ভাই, দেখেন। ওয়াও, ভিতরটা কিন্তু খুব স্পেসটা একটু বড় আছে। হ্যাঁ, এই ফ্রিজটা ভাই আপনার আমি যত ব্লগ করছি আপনার ভিডিওতে, কোন ব্লগে এই ফ্রিজটা নাই না, এটা নতুন উড়াইছি, একেবারে নতুন কালেকশন। আজকে কিন্তু ভিডিও প্রথম দিয়ে আমরা বলে দিয়েছি যে আজকে ইউনিক কালেকশন, রাইট। আরো ইউনিক কালেকশন আমি দেখাবো আপনাদের। ওকে ওকে, খুবই চমৎকার। এই দেখেন ভাই, এটা হলো মডেলটা ভাই যদি একটু বলেন। এটা হলো 2B0GDEL মডেল। এটা হলো 220 লিটার হলো গ্রোস, 205 লিটার হলো নিট। আর এটা কালারটা দেখছেন ভাই, কালারটা দেখেন। এটা প্রাইসটা কেমন দিচ্ছেন? এটা ভাই রেট হলো 35990 টাকা। এটা যে কিনবো হ্যাঁ 29200 টাকায় দেবো, 19% ডিসকাউন্ট। আসলে দেখতে মনে এটা আছে সব একই, আসলে লেটেস্ট কে লাগে এটা কয়ে দিই ভাই। এটা হলো আপনার খুললে বুঝবেন, খুললা দেখাই। এই যে ভাই দেখেন, আর কিন্তু রয়েছে
আর এই যে এই জায়গায় দেখেন একটা আর্টি কুলিং সিস্টেম আছে। এই আর্টি কুলিংটা কি হয়, অনেকে কয় কি ভাই হ্যান্ডটা এক্সট্রা একটা ঠান্ডা যায়, এটা মিছা কথা ভাই, এটা কেমনে যাবো ঠান্ডা, এখানে দেন না ভাই, এখানে কোনো তারমান নাই, কিচ্ছু নাই। তো ঠান্ডা জানানোর লেগে তো এই জায়গায় একটা কারেন্ট আইতে হইব, কারেন্টে যদি না হয় তাহলে ঠান্ডাটা কই যাবো। আর অনেকে কয় হ্যান্ডতেই খালি যায়, না ভাই এটা পুরাটা হলো একটা ডাইস। এটা যখন আমরা ডিপটা খুলি না তখন দেখবেন একটা ধোঁয়ার মতো ফুস করে বাইরে, এটা ঠান্ডাটা কুলিংটা বাইরে, এই ধোঁয়াটা কিন্তু ভিতরে পুরাটা ঘুরে, ঠিক আছে, বাড়ে কমে এরকম। আর এটা যেটা আছে না, এটা এই ধোঁয়াটা যখন এই ঘুরে না, এই যে একটা বাড়ি খায় ধোঁয়াটা, যেমন এজ লাইক আমরা সূর্যের আলোর একটা আয়না মানুষের চোখে মারি বা দুষ্টামি করি যাই করি, এরকম না, এজ লাইক এটা এই যে একটা রিফ্রেশ দিব এটার ভিতরে। এই হলো মেইন জিনিসটা, হলো এটা ঠান্ডা লাগতে হবে তৈলেই দিব, নাইলে দিব না। এটা কি 50-50 নাকি? 50-50। আর ওই ভেজিটেবল বক্সটা হলো ভাই চাচের, এই হলো একবারে লেটেস্ট এটা। আর এটা ডিসকাউন্ট দেওয়া ভাই, রেট আইবো 30,300 টাকা। 30,300 টাকা। এমনি গায়ের মূল্য হলো ভাই 37,490 টাকা, ডিসকাউন্ট দেব 30,300। ফ্রিজ আমি খুলে দেই ভাই, অনেকে যারা কালো পছন্দ করে প্রিন্টেড না, হেরা এগুলো নিতে পারেন। ওকে ভাই 50-50 এটা বিশাল বড় ফ্রিজ ভাই, অনেক বড়। এটা হলো 17 সিফটি, এটা হলো 312 লিটার, 312 লিটার হলো গ্রোস, 290 লিটার হলো নিট, ঠিক আছে। হ্যাঁ এই এটা কি 50-50? এটা 50-50। আর এই যে ভাই এই যে জিনিসটা দিছেন এটা, এটা হলো ভাই হাই এন্ড কুল। এটা হলো আপনার আমরা ডাবল ডোরে আপনার এটা দেখামো, এই সম্বলা কই দেবো, তাহলে এটা ফিচারটা বুঝে যাবেন নাকি। আচ্ছা, কালারটা কিন্তু খুব ইউনিক ভাই। এটার প্রাইসটা কেমন দিচ্ছেন? এটা প্রাইস ভাই ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 37,500 টাকা। আমার গোডাউন আপনি যদি আমি সাইরা দেই, সাকিবুল হাসান 3-6 মাস লয় গোডাউন শেষ করতে পারবো। আচ্ছা, এত বড় গোডাউন ভাই আল্লাহ দিছে। ওকে। আর এটা যেটা দেখবো, এটা হলো ভাই 2D4 GDEL মডেল। এটা আবার হলো দেখেন ভাই, এটা হলো সবচেয়ে বড় ফ্রিজ দেয়া গেছে না, কিন্তু এটা হলো লম্বায় বড় কিন্তু ভিতরটা চিপা, ঠিক আছে। এটা হলো 244 লিটার নিট গ্রোস আর 220 লিটার নিট। এটা 220 লিটার কিন্তু একটু চিপা লাগবে, চিপা হ্যাঁ। আর এটা হলো ভাই এই চাবি, এই যে তালা, সবটাই তালা আছে। ওকে, চাবি দিয়ে এই যে তালা সিস্টেম কিন্তু সব তালা সিস্টেম। এটা কিন্তু 50-50 নাকি? 50-50। এটা হলো আপনার 60-40, রাইট, 60-40। এটা রেট হলো 39,090 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো আপনার 31,800 টাকা। 31,800 টাকা। আমার ড্রিম বলতে আমি আসলে ডাবল ডোর মানেই কিন্তু ভাই একটা স্বপ্ন। আচ্ছা, স্বপ্ন পূরণের একটা জিনিস। যেমন আমগো পোলা মানুষ বাইকে একটা স্বপ্ন থাকে না, এমন আমগো ঘরের মনে করেন আমার বোন, আমার ভাবি, আমার মার সবারই মনে করেন যে স্বপ্ন ডাবল। এজ লাইক ভাই স্পেশালি আমি আমার মার কথা কই, আমার মার ভাই এই ডাবল ডোর ফ্রিজটা এত পছন্দ, আমার প্রায় কয় কিরে তুই একটা ডাবল ডোর আমার দিতে পারছ না, আমি তোমার দিম আর কয়টা দিন পরে ইনশাআল্লাহ তোমার দিমু। তো এটা যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো ভাই আমি যদি আপনারা কইতে শুরু করি হারা দিন লাগবে। তারপরে ভাই এটা শর্টে কয়ে দিই, এটা হলো 5F3 GDEL ডিডি মডেল। এই যে ভাই দেখেন অনেকেরটা আছে কি ভাই, এটা হলো কিন্তু মোবাইল দেওয়া চলে, ঠিক আছে, এই মোবাইল দেওয়া চলে। হ্যাঁ, আগের যেটা আসলে ওটা মোবাইল দেওয়া চলতো না, এটা হলো মোবাইল দেওয়া চলে, ডুয়েল কন্ট্রোলার, ইন্টারনেট কেয়ার, স্মার্ট কেয়ার সবকিছু দেওয়া আছে ভাই, A to Z, কোনোটা কিন্তু স্টেবিলাইজার লাগবে না, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এপ্রুভাল করা আছে। আর এই যে ভাই এটা যেটা আছে ডুয়েল কন্ট্রোলার, অনেকে কয় কি ডুয়েল কন্ট্রোলার হ্যান্ড কন্ট্রোল ভিতরতে হইব না, হ্যান্ডে কন্ট্রোল হইব আর মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে। এই যে হলো ভাই আপনার সামার ইউজ করলে সামার লেখা উঠবো, উইন্টার ইউজ করলে উইন্টার লেখা উঠবো, এই ডিপে কত সেন্টিমিটার চলতেছে উঠবো, নরমালে কত সেন্টিমিটার চলতেছে উঠবো, এগুলো সব A to Z ভাই এটা উঠবো। আর এটা হলো একটা নন ফ্রোজ ফ্রিজ। আচ্ছা, নন ফ্রোজ। হ্যাঁ, এই যে ভাই দেখেন খুলে দেয়, ভিতরের স্পেসটা দেখেন খুবই চমৎকার। আর এটা হলো পুরাটা ডিপ, এটা হলো পুরাটা নরমাল, ঠিক আছে। আর ওই যে ফ্রিজে দেখাইলাম কইলাম এই যে হাইলো, এই যে ভাই হাইলো, এই হাইলোটা ডাবল ডোরে দিছে আর নতুন করে ওগুলাতে দিছে। এটা কি ভিতরে যদি আমি বেশি ঠান্ডা করতে চাই তাহলে হাই দিয়ে দেবো, যদি কম ঠান্ডা রাখতে চাই তাহলে লো দিয়ে দেবো, বাস এটাই। হ্যাঁ, আর এটা হলো পুরো ডিপ সাইড। এই হলো এটার ফিচার। আরো অনেক ফিচার আছে ভাই। এটা হলো নন ফ্রস্ট। আমরা কি করি, আমরা নন ফ্রস্ট ফ্রিজগুলো ঠান্ডা হয় একটু আস্তে আস্তে, কম আস্তে আস্তে ঠান্ডা হয়, ফ্যান ঘুরে ঠান্ডা হয়। আর এই নন ফ্রস্টগুলো এই সেমই ঠান্ডা হইব, কিন্তু এখানে একটা এক্সট্রা ফিচার দেওয়া আছে সুপার কুল মুড। এটা কি হয়, আমরা ভাই কুরবানি যখন দেই তখন তো মনে করেন একটা যাইতা সব ভরছে এর ভিতরে, মাইন্ডের দেই নেই পুরাটাই খান ভাই, কিন্তু জিনিসটা তো ভালো থাকতে হবে। যদি পইচ্ছে যায় খাইতে খাইতে তো গেছে ভাত, আপনার জীবন জিন্দেগি মনে করেন তেজপাতা। তো এটা আপনার কি করবেন, এটা আপনার একটা সুপার কুল মুড আছে, এই মুড এই জায়গায় আপনার ইকো মোড, এই তিনটা প্রেস করে ধরে রাখবেন 3 সেকেন্ড, দেখবেন একটা সুপার কুল মুড চালু হয়ে গেছে। মুড চালু হলে এটা নন স্টপ 96 ঘন্টা পর্যন্ত এটা এমন ঠান্ডা দিব ভাই, তখন আপনি দেখবেন এটা প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যাবে, কোনো অটো হইব না। এই কারণে এটা এই সুপার কুল মুডটা দেওয়া আছে যাতে খুব তাড়াতাড়ি দ্রুত ঠান্ডা করে। এই আর এটার রেটটা ভাই একবারে কম, এটা রেটটা কিন্তু একবার কমই বললেন একবারে ভাই। আসলে এটা কি লাখ টাকার উপরে নাকি?
আমি লাখ টাকার উপরে, কিন্তু আমি দিব লাখ টাকার অনেক নিচে। লাখ টাকার নিচে দিবেন? 100% দিব। আচ্ছা আচ্ছা। আর ডাবল ডোর মানে কিন্তু বড় লোকের ফ্রিজ। আচ্ছা, মানে গরিব মধ্যবিত্ত হেরা কিনতে গেলে একটু হিমশিম খায় যায় না। আমার কাছে ভাই এই হিমশিম নেই। আপনি আমার কাছে আইবেন দেখবেন আমি কত অস্তায় দিয়ে দিই। মানে লাখ টাকার ফ্রিজ 1000 টাকায় আমি দিয়ে দেবো ভাই একেবারে ফিক্সড রেট, কোনো দামাদামি নেই। এটা রেট হলো ভাই 96,990 টাকা। আচ্ছা, একেবারে ফাইনাল রেট দেবো ভাই 81,000 টাকা। 81,000? মাত্র 81,000, মানে 15,000 টাকা ডিসকাউন্ট। 15,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা। আর কি করে দেব? তারপরে এই 81,000 যে কইছি না, আবার ডেলিভারি কিন্তু ফ্রি। অনেকে কয় ডাবল ডোর, ডেলিভারি কিন্তু ফ্রি না। আমার কাছে ডেলিভারিও ফ্রি। ডেলিভারি দিতে হবে আপনার 2025 শেষ, ওইটাও ফ্রি। ইভেন আইবো এটা ভাই কয়া জীবন ভাই এটা কয়া বড় মুখ করে হাসি দিব, আরো 500 কম। আরো 500 কম? হ্যাঁ জান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আমার ভিউয়ার্স মানে আমার চ্যানেলের নাম বললেই অনলি আপনার চ্যানেলের নাম কইবো যে ভাই আমি মাসুদ ব্লগস থেকে আইছি, জীবন ভাই আপনি কেমন আছেন, এটা হাসি দেয়া কইবো ভাই, একেবারে অনেস্টলি আরো 500 কম। 80,500 দিয়ে দেন জান। আচ্ছা। তারপরে দেখতে পাচ্ছি আরো একটা ইনভার্টার চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছি, ইউনিক প্রোডাক্ট। এইটা ভাই আমি এই দুইটা আপনার এক লগে দেখালাম কি লাগে। এটা 3B0GDEN, এই যে এই ডিজাইনের কারণে এটা 3B0GDEL, এই ফ্রেমলেস এর কারণে। এই দুইটা কিন্তু ভাই ব্যবধান আছে, দামে হালকা ব্যবধান আছে। এটা ভাই ডিসকাউন্ট দিয়ে রেট আইবো আপনার 39,200, এটা ডিসকাউন্ট দেব 38,800। এটাও 320, 341, 320, এটাও 341, 320। এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার। এটার গায়ের মূল্য হলো ভাই 48,490 টাকা। এটার গায়ের মূল্য হলো ভাই আপনার 47,990 টাকা। এটা ডিসকাউন্ট দেব 39,300 টাকা। এটা ডিসকাউন্ট দেব 38,000 টাকা। এগুলো থেকে 19% ডিসকাউন্ট? সবটাই 19% ভাই। আচ্ছা ঠিক আছে। অনেকে আছে ভাই কিছুটা কিছু আপনার কিছু প্রোডাক্ট আপনার 18% আর হ্যাঁ না, এটা ভাই হলো আমরা কই একটা জিনিস ভাই, আসলে এই প্রোডাক্টগুলো যা আমি দেখাইতাছি এখন সবটা ভাই কোম্পানিতে সেম পার্সেন্টেজ চায়, কেউ একটু বেশি লাভ করে বেচে, কেউ একটু কম লাভ করে বেচে, এই তফাৎ আর কিছু না। তারপর আমি আপনাদের খুলে দেই। আচ্ছা আচ্ছা, একটু ভিতরে স্পেসটা আমরা দেখে নিই। এটা ভিতরে যা না ভাই, এটার ভিতরে তাই সেম একদম A to Z। অনেকে এই পোটলা বাটলি দেখলে কয় ভাই এডি কি রাখছেন এটার ভিতরে, এটা প্যাকেজিং করে দাও, প্যাকেজিং করে দাও, এটা ডাইকা মাইকা সুন্দর করে বেলটেল দিয়ে স্কেচ যেমন না লাগে এইজন্য। আর এগুলো কিন্তু গ্লাস ডোর ভাই, এগুলাতে কোনো জং টং ধরবো না, এই দেন ভাই ভাঙার কোনো সিস্টেম নাই, কিছু নাই, কিচ্ছু হবে না ভাই। এটাও সেম, ঠিক আছে, দাম তো কইয়া দিলাম। আচ্ছা আচ্ছা। আর এখন যেটা দেখাবো এটা ভাই ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট দেখাবো ভাই। এটা হলো আপনার 348 লিটার। এটা মডেলটা হলো আপনার 3D8GDEH ডিডি মডেল। ডিডি বলতে ভাই ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে কি এই যে দেখেন এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা ঠিক আছে, এই যাতে কন্ট্রোল হবে। এটা ভাই ভিতরে কোনো কেচিং টেচিং নাই। আর এই যে ইনভার্টার টেকনোলজি। আর ইনভার্টারটা কি ভাই, অনেকে কয় ভাই ইনভার্টার বিদ্যুৎ বিল কমাইবো, আইবো কেমনে? আগে যদি নাই জানি কেমনে আইবো ভাই, অনেকে কইয়া ভাই চালাই যে ভাই ইনভার্টার বিদ্যুৎ বিল কমাইবো, আসলে ভাই আইবো কেমনে এটা তো আমার জানতে হইব। আপনার আমার কইতে হইব, আপনার আমি কইয়া দিলাম ভাই বিদ্যুৎ বিল কমাইবো, মানে এটা হাসা গেলাম না মিছা গেলাম, এটার বিস্তারিত কোন ব্যাখ্যা দেন। এটা ভাই একটা জিনিসটা কি আপনার আমগাঁও যখন ওয়ালটন ফ্রিজগুলো সবগুলো হলো অটো হয়, দেখবেন কি চলতেছে চলতেছে কাট করে একটা সাউন্ড করছে, আবার কাট করে একটা সাউন্ড করে আবার চলবো। তো আমরা যখন চলবো অটো হইব চালু হইব, অটো হইব চালু হইব, কারণে বিদ্যুৎ বিলটা টানবো কম। আর এটা যখন যে অটো হইব না, তখন সব ফ্রিজে নন ইনভার্টার যখন অটো হইব, আবার যখন চালু হইব একটা লোড লইব, মিটার লোড লইলে 30 টাকা 50 টাকা বিল উঠে যায়। আবার যখন কম অটো বন্ধ হয়ে যাব তখন আবার বিল উঠবো না, আবার যখন অটো হইব তখন আবার লোড লইব। আর এই ইনভার্টার যেগুলো আছে এগুলো অটো হইব ঠিকই, কিন্তু লোডটা যে লইব লোডটা ভাই লইব কম, ওই লোডটা লইব নরমালি, এই কারণে এটা বিদ্যুৎ বিলটা আইব কম। এই দাম কেমন দিচ্ছেন ভাই? এটা ভাই সিফটি হলো 19 সিফটি। আচ্ছা খুললা দেখাই ভাই, দেখেন একটু খুলে দেখি আমরা। নরমালটা কিন্তু একটু বড় সাইজ লাগে, নরমালটা একটু বড় 60-40 রাইট। আর এটা হলো ভাই টেম্পার গ্লাস, এটা কিন্তু ভাঙবো না ভাই, ঠিক আছে। অনেক আড্ডির খরচা মরচা লাগলে আড্ডি এমনি করে হালাইলে ভেঙে যাবো না, ভাঙবো না ভাই, এটা ভাঙবো না। টেম্পার গ্লাস এটার রেট হলো ভাই 51,690 টাকা। এটার লেগে ভাই এটা আসলে বিস্তারিত আমি আপনারা কইয়ে দিছি কেমনে কি আসলে বিষয়। এটার লেগে স্পেশালি ভাই আমারে কল দিবেন, আমি রেটটা কইয়ে দেব। হ্যাঁ এখন যেটা দেখমু এটা হলো ভাই 3F5GDEL মডেল। এটা হলো ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট হয় না। কেউ কয় 23 সিফটি, কেউ কয় 22 সিফটি, আমি কই 21 সিফটি কম। অরিজিনাল 21 সিফটি ভাই। তারপরে আপনারা অল্টারনেট ভাই সিফটি হয় না, আপনি আমরা তো সিফটিতে কিন অভ্যাস, এই কারণে সবাই আগে ভাই সিফটি কত, আমরা কই সিফটি এত, আপনি দেখবেন লিটার 380 365। আবার আমার অনেক বইনারা আছে আয়া কয় কি যে ভাই আমি তো লিটার বুঝি না, তাহলে আপনি ফ্রিজ খুলবেন, খুললা দেখবেন যে আমার ফ্যামিলি মেম্বার আছে 10 জন, এই 10 জন ফ্যামিলি মেম্বার লয়ে কি এটা হইবো না ডাবল ডোর একখান লাগবো? আলা আপনি যেটা ভালো মনে হয় এটা লইবেন, রাইট। হ্যাঁ
তো আপনি আমার বিস্তারিত কই দেখবেন, আমি A to Z কই দেব, ঠিক আছে? এটা হলো ভাই 3F5 GDEL ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার হইলে কিন্তু ভাই যে ইনভার্টার লেখা থাকবো। আচ্ছা, ঠিক আছে, এটা অরিজিনাল লেখা থাকবে, অরিজিনাল লেখা থাকবে, এই ইনভার্টার লেখা থাকবো। তো আবার অনেকে আছে কি ভাই 3A2 একটা মডেল আছে, এটার ভিতরে ভাই ইনভার্টার কোম্পানি বানাই না। এটাও আমি অনেক দোকানে দেখছি ইনভার্টার, কিন্তু ইনভার্টার স্টিকারটা ভাই দেখেন এটা কেমন না, একটা একবারে পুরো লেভেল মনে হচ্ছে ফার্স্ট টাইম লাগাই না। আরেকটা আছে কি এটা ওড়ায় আপনি লাগাইবেন, ওই ইনভার্টারটা আপনি বুঝবেন যে আসলে এটা উড়ায় উড়ায় লাগাইছে এরকম। তো ওই মডেলে ইনভার্টার হয় না। আর এটার রেট হলো ভাই 51,690 টাকা। এটার 19% ডিসকাউন্ট দিলে আইবো আপনার 41,882 টাকা। 882 টাকা। তারপরে ভাই ওই 82 টাকা হিসাব টু হিসাব কই, ওই 82 টাকা আপনি আমার দিতে হইব না, ওইটা আপনি আমি কইয়ে দিই, জাস্ট আপনি আইবেন ভাই আরো কমায় দেবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3A6 GDEL মডেল ইনভার্টার টেকনোলজি 386 328। এটারও অনেক 21 সিফটি হয়, কিন্তু এটা হলো ডিপটা ছোট, নরমালটা বিশাল বড়। বিশাল বড়, একটু খুলে দেখি ভাই আমরা। দেখেন এই যে ভাই দেখেন, যারা নাকি একটু ডিপটা ছোট চান, নরমালটা বড় চান, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটি অনেকের আছে কি ঘরে ডিপি আছে, হ্যাঁ তো এত বড় ডিপের দরকার নেই, হ্যাঁ নরমালটা বড় হইলে হয়, এটা নিতে পারবা। এটা নন ফাস্ট। আর এইটার ভাই আমি নাম দিছি এটা ইংলিশ ফ্রিজ। ইংলিশ ফ্রিজ কি ভাই, এই যে দেখেন আপনি বরফটা খাইবেন এমনও খাইতে পারবেন, এই যে ইংলিশের মতো আপনি ডাইলও খাইতে পারবেন, আবার এটা বাইর করেও খাইতে পারবেন, আপনি যেমনে মন সেমনে খাইতে পারবেন। আর এটা হলো এই যে ভাই চাইল্ড রুম, ইংরেজরা মানে শর্টকাট একটা পছন্দ করে না, দাম করে ট্রিপ রুম লোমো খামো আবার এমন করে দিয়ে দেবো, এই জিনিসটা হলো এটা। আর এটা কন্ট্রোলার হলো দুইটা ভাই, এই যে ডিপ কন্ট্রোল করে লেগে আলাদা মিটার, ওই যে ভাই নরমাল কন্ট্রোল করে লেগে আলাদা মিটার। হ্যাঁ রাইট, এই ঠিক আছে। এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? এটা হলো ভাই এইদিকে অনেকে পার্সেন্টেজ দেয় কম, কয় ভাই এটি আকি না কম, পার্সেন্টেজ কম, এই কম এই কম, এটি ভুয়া কথা ভাই। এটা রেট হলো 60,990 টাকা। এটাও ভাই 19% দিলে 49,400 টাকা। এটা যেটা রাখবো এটা হলো ভাই 2H2 GDX মডেল ইনভার্টার টেকনোলজি। এটা দেখতে যত ছোট মনে হচ্ছে, আসলে জিনিসটা কিন্তু অনেক বড়, এটা খুললে দেখলে অবাক হয়ে যাবে। ছোট মরেছে ঝাল বেশি। রাইট রাইট রাইট, এটাই ভাই, এটাই। এই যে দেখেন এই যে একটা আর্টি কুলিং সিস্টেম আছে, দেন এটা ডিপ অনেক বড় ভাই, কিন্তু স্পেসটা অনেক একাত ভিতর ঢুকে গেছে। একাত ভিতর অনেকে দেখছি কি ভাই, অনেকে দেখে এমনে করে ঢুকাইছে, আরো বড় দেখা যায়। আসলে আমি অবশ্যই কোনোদিনই খালি ওই ভাইবো না, যত কাস্টমার আমার কাছে ভাই আমি আমারটা কই ভাই এটা এরকম এরকম এরকম, আর আপনি দেখেন আপনার ভালো লাগছে না, অনেকে কয় ভাই জীবন ভাই আপনি যেটা ভালা এটাই দেন। আরে ভাই ভালা তো সবই, এটা বড় এটা ছোট, তফাৎ এতটুকু আর কিছু না, সব সেম A to Z। আবার অনলাইনে অনেকে কিনতে ভয় পায় যে আসলে ভাই অনলাইন আমি অরিজিনালটা পামু কি পামু না, দেখবো একটা দিব আর একটা না, এরকম কিছু না ভাই। আপনি আমার এখানে আগে টাকাই দিতে হন, আপনি আমার অর্ডার দিবেন, আপনার বাইকটা মাল যাবো দেখবেন, আতাইবেন হোম গেবেন, টাকা দিবেন, লাভের দরকার নাই, স্বপ্ন পূরণ করবো মানুষের। আচ্ছা ঠিক আছে, এই যে ভাই দেখেন আমরা মডেলটা দেখি। ওয়াও, দেখছেন অসাধারণ দেখতে পাচ্ছেন। এই যে ভাই এটা একটা আয়নোজার সিস্টেম আছে, এটার কাজটা কি জানেন, একটা খাবারের গন্ধ আরেকটা খাবার যাবে না। এখানে একটা রাখছি হুটকি, এই জায়গায় রাখছি গরুর মাংস, এই জায়গায় রাখছি ভাত, এটা এক একটা মনে করেন পানি আদা রসুনের গান আরেকটাতে আরেকটা যাবে না, রাইট। আর এটা হলো টোটালি হলো ভাই নরমাল সাইড, এটা ডিপ সাইড। এই যে ভাই লাইট গুলো দেখতেছেন না, এটা কিন্তু ভাই নবপুরের লাইট না, এটা কিন্তু জার্মানি লাইট। অনেক নবপুরের লাইট লাগাইছে না, এটা জার্মানি লাইট, নবপুরের না। আচ্ছা ঠিক আছে। তার দাম কিরকম হবে ভাই, আমরা একটু দামটা একটু জানাবো নাকি আগে মডেলটা জানবো? মডেলটা জানি ভাই আগে। 6A9 GD এনি ডিডি এটা। আর এটা হলো ভাই SBS ফিচার দেওয়া আছে, SBS অনেক SBS ফিচার আছে, 3 ইনভার্টার আছে, মানে মস্ত কয়। SBS ফিচারটা কি ভাই, SBS ফিচারটা হলো ডোরটা, এই যে ডোরটা, এই যে দেখেন এই ডোরটা সমান ভাবে লাগছে, অনেকটা আছে কি ডোরটা ভাই এই যে ওছা নিচা থাকে, ঠিক আছে, ওই SBS ফিচার থাকে না। আর 3D ইনভার্টার বলতে কি এটা ভাই এত বড় ফ্রিজ, এটা চালাইলে আপনি মনে করবেন যে বিদ্যুৎ বিল কত না আহে আল্লাহই জানে। তো এটা বিদ্যুৎ বিলটা একদম কম, 3D ইনভার্টার কারণে বিদ্যুৎ বিলটা টানবো কম। ডুয়েল কন্ট্রোলার, আপনি মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন, হ্যান্ড দিয়েও কন্ট্রোল করতে পারবেন। ইন্টারনেট অফ থিংস নেট দা, যখন আপনি যদি এটা রাইখে আপনি সৌদি আরব গেছেন, সৌদি আরবের তো বই এটা চালাইতে পারবেন। এই যে আয়নোজার সিস্টেম আছে, ভিতরে একটা খাবার গন্ধ একটা খাবার যাবো না। এই যে স্মার্ট কেয়ার আছে, এটা মোবাইলটা টোটালি পুরাটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আর এই যে ডিজাইন করা ভাই, এটা আমার তো আরো মডেল আছে, 6A9 GD SDVD আছে, সব A to Z ভাই আমার কাছে সবটি আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। দাম কিরকম দিচ্ছেন এটার? এটার রেট হলো ভাই আপনার 1,11,990 টাকা। এটা আমার তিনি তো ভাই একবারে ফিক্সড 94,000 টাকা ভাই। আসলে সব ভিডিওতে দিছি আমি 94,000 টাকা, আপনার ভিডিওতে ভাই আরো 1,000 কমায় দিলাম। কত? 93,000 মাত্র 93? মাত্র 93,000। 1,11,000 টাকা ফ্রিজ, মাত্র 93,000। 1,11,990 টাকা, মানে 10 টাকা কম 12,000 টাকা। 12,000 টাকা, এটা মাত্র 93,000 টাকা ভাই দিয়ে দিলাম। ওকে ঠিক আছে। হ্যাঁ না আমি একটু আসলে ভাই
50-100 টাকা খরচ করেন না, যায় দেখেন না, এরপর ভাই আপনি আমার দোকানে আয়েন, আপনার ওই 50 টাকা উসুল হয়ে যাবে আমার লগে কথা বলে। আচ্ছা ঠিক আছে। এই আর গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ালটনের যত ফ্রিজ আছে ভাই, ওই ছোট নিলো সেম গ্যারান্টি, বড় নিলো সেম গ্যারান্টি, মাইজা নিলো সব গ্যারান্টি। কম্প্রেসার গ্যারান্টি আছে 12 বছর, স্পেয়ার পার্টস আছে 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, ডোরের গ্যারান্টি আছে 3 বছর, অথরাইজ সার্ভিস আছে 5 বছর। 5 বছর নাকি? এগুলো হলো ভাই গ্যারান্টি ইস্যু। এরপর যেহেতু টাকা ছাড় দিছি, পার্সেন্টেজে ছাড় দিছি, ফ্রিজের ছাড় দিছি, গ্যারান্টি তো আছে। আইবে চুপি চুপি দেবো এটা কোন। ওকে ঠিক আছে। তো ভাই আপনার শোরুমের লোকেশনটা যদি একটু আবার বলে দিতেন। আমার শোরুমের লোকেশন হলো ভাই যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের একদম সাথে, ইসলামী হাসপাতালের উল্টা সাইডে এইচআর ইলেকট্রনিক্স। আইলে দেখবেন ভাই একেবারে শর্টকাট, আপনি যে কোনো জায়গা থেকে কইবেন যে ভাই আমি আল করিম হাসপাতালে আমার শোরুমের গেটে নামাই। ওকে। এছাড়া কিন্তু ভাইদের কাছে ফ্রিজ থেকে শুরু করে ব্লেন্ডার মেশিন সবকিছু পেয়ে যাবেন নাকি? তো ভাই আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।